এই যে দেখুন, শুধু মানে আমি নই, আমাদের থানার ওসি, সিভিক, উলিয়া থেকে স্টার্ট করে প্রত্যেকেই আমরা স্ট্রিক্ট সার্ভিলেন্সে আছি। আপনারা আজকে যেটা পাচ্ছেন দেখতে, 8টা থেকে হাই টাইডের ফলে আমাদের স্পেশালি ওল্ড দীঘা এবং হচ্ছে চাঁদপুর, শঙ্করপুরে বেশ কিছু জায়গায় জলোচ্ছ্বাসের পরে জল এসে গেছে এবং এখানে যাতে আমাদের এখানে ওল্ড দীঘা, নিউ দীঘা, শঙ্করপুর, তাজপুরে এর ফলে যাতে কোনো রকম পর্যটকদের সমস্যা না হয়, এজন্য আমরা কিন্তু যৌথভাবে থানা, ব্লক প্রশাসন প্রত্যেকে মিলে স্ট্রিক্ট সার্ভিলেন্সে আছি। আমরা হাত জোর করে প্রত্যেকটা পর্যটকদের কাছে আবদার করছি, ভাই আপনারা দূর থেকে সৌন্দর্যটাকে উপভোগ করুন, ব্রিজের সামনে আসবেন না, অসাবধানতা থাকবেন না, বি কনসাস অ্যান্ড এনজয় দ্য বিউটি অফ দ্য দীঘা।